নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী মুনলাইট কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। চলে এলাম আরও একটি নতুন রেসিপির সাথে। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো পুর ভরা বেবিকর্নের একটি অসাধারণ রেসিপি, বেবিকর্ন ব্যাটার ফ্রাই। নিয়ে নিচ্ছি 200 গ্রাম বেবিকর্ন। কর্নটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে প্রত্যেকটা বেবিকর্ন এইভাবে আমি লম্বালম্বিভাবে চিড়ে নিচ্ছি। বেবিকর্নগুলো এমনভাবে চিরতে হবে যাতে এরকম একটি পকেটের মতন তৈরি হয় আর পিছন পোর্শনটা যাতে জুড়ে থাকে। এখন আমি বেবিকর্নের মধ্যে ভরার জন্য একটি স্টাফিং রেডি করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে সয়াবিন, একটি বড় মাপের আলু। সয়াবিন আর আলুটা হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে মেখে নিতে হবে। মেখে নেওয়া সয়াবিন আর আলুটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা মশলা, সামান্য একটু নুন আর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। সমস্ত কিছু খুব ভালো করে মেখে আমি পুরটা রেডি করে নিচ্ছি। এখন আমি প্রত্যেকটা কর্নের মধ্যে এই পুরটা ভরে নেব। ভাজা মশলাটা আমার আগে থেকে রেডি করা ছিল। ভাজা মশলাটা আমি ধনে, জিরে আর শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম। তার থেকেই হাফ চামচ ভাজা মশলা আমি এই পুরে ব্যবহার করেছি। প্রত্যেকটা কর্নের মধ্যে এইভাবে স্টাফিং করে নিতে হবে। পুর ভরার সময় খেয়াল রাখতে হবে যাতে কর্নগুলো কোনোভাবে ভেঙে না যায়, কারণ বেবি কর্নগুলো খুবই নরম হয়, তাই পুরটা একটু সাবধানেই ভরে নিতে হবে। এইভাবে প্রত্যেকটা কর্নে পুরগুলো ভরে আমি কর্নগুলো রেডি করে নিচ্ছি। এখন আমি ব্যাটার ফ্রাইয়ের জন্য একটি ব্যাটার রেডি করে নেব। তার জন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি 2 চামচ ময়দা, 1 চামচ কর্নফ্লাওয়ার আর তাতে দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে এতে দিয়ে দেবো জল। জল দিয়ে একটি পাতলা ব্যাটার আমি তৈরি করে নেব। খুব বেশি গাঢ় ব্যাটার তৈরি করা যাবে না, কারণ বেশি গাঢ় ব্যাটার হলে কর্নগুলো খেতে অতটা ভালো লাগবে না। পাতলা ব্যাটারটা রেডি করে নিচ্ছি। আমার এই ব্যাটারটা তৈরি করার জন্য লাগছে 1 কাপ পরিমাণে জল। আমি 1 কাপ পরিমাণে জল দিয়ে এই ব্যাটারটা রেডি করে নিলাম। এখন আমি স্টাফড কর্নগুলো ফ্রাই করার জন্য কড়াই নিয়ে নিচ্ছি একটু বেশি পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে আমি কর্নগুলো ফ্রাই করে নেব। প্রত্যেকটা কর্ন ব্যাটারের মধ্যে এইভাবে দিয়ে খুব ভালো করে ব্যাটার মাখিয়ে আমি গরম তেলের মধ্যে কর্নগুলো দিয়ে ডিপ ফ্রাই করে নেব। প্রথম দিকে গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে কর্নগুলো ফ্রাই করতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে কর্নগুলো খুব ভালো করে ডিপ ফ্রাই করে নিতে হবে। প্রত্যেকটা কর্ন এইভাবে ব্যাটার মাখিয়ে আমি তেলে দিয়ে খুব সুন্দরভাবে ভেজে নিয়ে একটি প্লেটের মধ্যে রেখে পরিবেশন করে নিচ্ছি। আমার আজকের রেসিপি বেবিকর্ন বাটার ফ্রাই রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।